তো ভিউয়ার্স, আপনারা যারা এই সিএনসি রাউটার মেশিন ব্যবহার করতে চাচ্ছেন এবং আপনাদের ব্যবসাকে উন্নতি করার জন্য কম জনবল দিয়ে ভালো মানের ফিনিশিংয়ের ফার্নিচার তৈরি করতে চাচ্ছেন, তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। এবং ফার্নিচার শপে একটি অত্যাধুনিক মেশিনের মাধ্যমে আসলে ফার্নিচারগুলো তৈরি করা হয়, সেটি সম্পর্কে আপনাদেরকে জানাবো। এবং যারা এগুলো ফার্নিচার বিজনেস করতে আগ্রহী, তারা আসলে এই মেশিনটা কীভাবে পারচেস করতে পারবেন এবং কোথায় আসলে এই মেশিনটা পাওয়া যাবে সেটি সম্পর্কে জানবো। কিছু অলরেডি আসলে এই মেশিন দ্বারা করা কিছু ডিজাইন করা কিছু ফার্নিচার দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে একটা দরজার একটা কাজ করে রেখেছে তারা। তো এই ধরনের ডিজাইন আসলে হয়। আসলে আমরা চাচ্ছিলাম যে প্রাকৃতিক সম্পর্কিত এই তাজ ইলেকট্রনিক্স এবং সিএনসি রাউটার প্রতিষ্ঠানের কাছ থেকে এই প্রোডাক্টটা পারচেস করেছেন। এইটা আপনি পারচেস করে কতটুকু সন্তুষ্ট? আলহামদুলিল্লাহ, ভালো, অনেকটাই সন্তুষ্ট। সবাই কেমন আছেন? আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাইকে স্বাগতম। তো আজকে আমরা একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো যারা ফার্নিচারের বিজনেস করতে চাচ্ছেন, তো তাদের জন্য আজকে কিন্তু এই ভিডিওটি একদম স্পেশাল হতে যাবে। কারণ আজকে আমরা যেগুলো মেশিন সম্পর্কে জানাবো, তা দিয়ে আপনারা অনেক কম সময়ে এবং অনেক কম খরচে কিন্তু এই মেশিন দিয়ে বিভিন্ন ধরনের ফার্নিচার ডিজাইন করতে পারবেন। তো যাই হোক, আরও মেশিনটির নাম তো সিএনসি রাউটার মেশিন। তো এই মেশিনের কাজগুলো সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। এবং সব থেকে যে সুবিধাটা, এখানে কিন্তু এই মেশিনগুলো আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। তো আজকে আমরা যে মেশিনটি সম্পর্কে জানাবো, এই শপটির নাম তাজ ইলেকট্রনিক্স। আর এই শপটির লোকেশন বগুড়ার প্রাণকেন্দ্র সাতমাথার পাশে মেরিনা মার্কেট। তো যাই হোক, আপনারা মেরিনা মার্কেট সবাইকে বলে চিনবে এবং স্ক্রিনে কিন্তু এই শপটির নাম্বার পেয়ে যাবেন। আর তো যাই হোক, আজকে এই সবগুলো মেশিন সম্পর্কে বিস্তারিত জানাবে আমাদের সবুজ ভাই। সবুজ ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানবো এবং আপনাদেরকে প্র্যাকটিক্যাল জানার চেষ্টা করব। এবং আমাদের বগুড়ারই দুইটা অনেকগুলো পাশাপাশি জায়গায় অনেকগুলো ফার্নিচার শপে কিন্তু এই মেশিনগুলো দেওয়া হয়েছে। সেখানে গিয়ে আমরা প্র্যাকটিক্যালি জানবো যে তাদের সার্ভিসটা কেমন এবং মেশিনের সার্ভিসগুলো কেমন, সবগুলো আমরা বিস্তারিত জানবো। এবং আরও একটি ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দিব যে কিস্তির সম্পর্কে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে এবং কিস্তিতে কি পুরো বাংলাদেশের মানুষ নিতে পারবে কিনা, এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আর এই মেশিনে কিন্তু আপনারা চাইলে যে ফার্নিচারের শপ থাকতে হবে এমন কিছু না, চাইলে যে কোনো ব্যক্তি নিজ উদ্যোগে বিজনেসের জন্য কিন্তু নিতে পারেন। নেওয়ার পরে আপনারা মাসে 1 থেকে 1.5 লাখ টাকা কিন্তু ইনকাম করতে পারেন। তো যাই হোক, এখন সবুজ বাসী কথা বলে আমার বিস্তারিত জেনে নেবো। তো সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া? জি ভাইয়া, ভালো আছি। তো যাই হোক, আপনাদের যেহেতু বর্তমানে লেটেস্ট প্রযুক্তি বাংলাদেশে এবং অত্যাধুনিক অনেকগুলা মেশিনের মাধ্যমে অতি কম সময়ে বিভিন্ন টাইপের ফার্নিচার ডিজাইন করা হয়। জি, তো ভাই জানাবেন যে এই টাইপের মেশিনগুলো আপনাদের অ্যাভেলেবল কালেকশনে কতগুলো রয়েছে? আমাদের অ্যাভেলেবল কালেকশনে আছে 6 থেকে 7টা মডেল। 6 থেকে 7টা মডেলের কালেকশনে রয়েছে। এর মধ্যে আমাদের রীতিমতো কয়েকটা সেল হয়ে গেছে। এখন আমাদের কাছে বর্তমানে 2টা মেশিন স্টকে আছে। চাইলে যে কেউ 2টা মেশিন স্টক থেকে কিনতে পারবেন। এছাড়া যদি যেহেতু 6টা মডেল বললেন, মানুষ অনেক মডেল হয়ে থাকে, এক্ষেত্রে যদি যে কেউ কোনো একটা মডেল চায়, সেগুলো আপনার তো ম্যানেজ করে দিতে পারবেন? হ্যাঁ, যে কোনো মডেল চাইলে আমরা ম্যানেজ করে দিতে পারবো। সেক্ষেত্রে একটু সময় লাগবে। হ্যাঁ, অবশ্যই একটু সময় দিলে সেগুলো ম্যানেজ করে দিতে পারবো। আমরা চায়না থেকে যেহেতু আমরা ইম্পোর্ট করে থাকি, সেক্ষেত্রে আমাদের একটু সময় লাগে। তো ভাই, বেসিক্যালি আমরা জানি যে এই মেশিনটা চায়না হলো, ওরা আনুষঙ্গিক সকল পার্টস মানে বিভিন্ন জায়গায়, যেমন তাইওয়ান, জাপান, জার্মানি এগুলোর সকল যৌথ মিলে একটা মেশিন তৈরি হয়। তো মেশিনের ভাই সুবিধাটা মানে সার্ভিস ওয়ারেন্টিটা কেমন? যেহেতু বাংলাদেশের মানে মেশিনটা এখন নতুন চলতেছে, সেদিক থেকে সার্ভিস ওয়ারেন্টি সিস্টেমটা কি? সার্ভিস ওয়ারেন্টি সিস্টেম আমাদের পাবেন 1 বছরের গ্যারান্টি, আর বাকি 4 বছরের ওয়ারেন্টি পাবেন। 1 বছরের মধ্যে আপনার যে কোনো পার্টস নষ্ট হলে সাথে সাথে আমরা সেগুলো চেঞ্জ করে দেব। আর যদি বাকি 4 বছর আপনারা মেইনটেনেন্স করে দেবেন? আমরা ফ্রি মেইনটেনেন্স করব। যদি কোনো পার্টস লেগে থাকে, সেই ক্ষেত্রে আপনারা সেই পার্টসের টাকা দিবেন, আমরা সেই পার্টসটা চেঞ্জ করে দেব। জি। তো ভাই, এখন যেহেতু অনেকগুলো মডেল রয়েছে, প্রাইস সম্পর্কে মানে কেমন লো থেকে হাইস্ট কেমন দামের মধ্যে পাওয়া যাবে? আমাদের সর্বনিম্ন 3 লক্ষ টাকা থেকে শুরু করে 30 লক্ষ টাকা পর্যন্ত আমাদের মেশিন পাবেন। 3 লক্ষ টাকা শুরু করে সর্বোচ্চ 30 লক্ষ টাকা। তো ভিউয়ার্স, আপনারা যারা এই সিএনসি রাউটার মেশিন
ব্যবহার করতে চাচ্ছেন এবং আপনাদের ব্যবসাকে উন্নতি করার জন্য কম জনবল দিয়ে ভালো মানের ফিনিশিংয়ের ফার্নিচার তৈরি করতে চাচ্ছেন, তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং এই তাজ ইলেকট্রনিক্সে যোগাযোগ করতে পারেন। তারা কিন্তু কিস্তি ফ্যাসিলিটির মাধ্যমে তাদের মেশিনটি প্রোভাইড করে দিবে আপনাদেরকে। তো যাই হোক, আমরা এখন সরাসরি চলে যাব যে কিছু প্র্যাকটিক্যাল দেখানোর জন্য সেগুলো মেশিনের সার্ভিস কেমন এবং কাস্টমার সাথে ফিডব্যাকটা নিব, তাদের সার্ভিসটা কেমন পাচ্ছে। কিছুক্ষণ আগে যেটি বলছিলাম যে আজকে আমরা এসেছি একটি ফার্নিচার শপে, আর আজকের উদ্দেশ্য হচ্ছে ফার্নিচার শপে একটি অত্যাধুনিক মেশিনের মাধ্যমে আসলে ফার্নিচারগুলো তৈরি করা হয় সেটি সম্পর্কে আপনাদেরকে জানাবো, এবং যারা এগুলো ফার্নিচার বিজনেস করতে আগ্রহী তারা আসলে এই মেশিনটা কীভাবে পারচেস করতে পারবেন এবং কোথায় আসলে এই মেশিনটা পাওয়া যাবে সেটি সম্পর্কে জানবো। আর এই মেশিনটা আসলে ইম্পোর্ট করে হচ্ছে তাজ ইলেকট্রনিক্স এবং সিএনসি রাউটার নামক একটি প্রতিষ্ঠান। তো তারা আসলে সম্প্রতি একটি প্রোডাক্ট সেল করেছে, তাদের দেখতে পাচ্ছেন স্ক্রিনে সিএনসি রাউটার 1325 নামের যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা তারা সেল করেছে। তো সেই ফার্নিচার শপে আমরা এসেছি আসলে সশরীরে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখানোর জন্য মেশিনটা কীভাবে কাজ করে, এবং এইটি আমাদেরকে দেখাবে সবুজ ভাই। চলুন সবুজ ভাইয়ের সঙ্গে কথা বলা যাক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি যদি এই মেশিনটা সম্পর্কে আমাদেরকে জানাতেন, সিএনসি রাউটার 1325 যে মেশিনটা আমরা দেখতে পাচ্ছি, এইটা সম্পর্কে দর্শকদেরকে জানাবো এবং কীভাবে আপনাদের কাছ থেকে মেশিনটা পারচেস করতে পারবে এবং আসলে ফ্যাসিলিটিসটা কী কী এই মেশিনটার ক্ষেত্রে কী কী করা যাবে এই মেশিনটা দিয়ে, সেটি আমাদেরকে দর্শকদেরকে আজকে বিস্তারিত জানাতে হবে। এবং এই মেশিনের যে কম্পোনেন্টগুলো আছে, পার্টসগুলো আছে, সেগুলো কি বাংলাদেশে অ্যাভেলেবল কিনা সেটিও আমাদেরকে জানাবেন। যে আমরা যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হইতেছে 1325 সিঙ্গেলের। 1325 সিএনসি রাউটার 1325। হ্যাঁ 1325 সিঙ্গেলের। এটা আমরা মূলত চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। আর এইগুলো প্রত্যেকটা পার্টসগুলো দেশের বাইরের। আমরা বিভিন্ন দেশ থেকে পার্টসগুলো মনে করেন নিয়ে এসে চায়নাতে অ্যাসেম্বলি হয়। যেমন ধরেন রেল লাইনার ব্লকগুলো এগুলো আছে। একটু কাছে গিয়ে দেখব প্রত্যেকটা। জি, আমরা ব্যবহার করেছি হাইওয়েন ব্র্যান্ডের রেল লাইনার এবং ব্লক। আর আমরা রাউটার ব্যবহার করেছি স্পেন্ডেলটা ব্যবহার করেছি HQD ব্র্যান্ডের 6 কিলোওয়াট স্পেন্ডেল। কাজটা একটু আমাদেরকে সংক্ষেপে বলে দিবেন, কোনটার কি কাজ? এটা আপনার ডিজাইন করবে, আর এগুলো স্পেন্ডেলটা ডিজাইন করবে। ওকে। আর এগুলো আপনার প্রত্যেকটা অংশ মানে সবগুলো অংশ দিয়ে কাজ করা হয় আর কি। আমাদের সেন্সর যে লাগানো আছে এটা জাপানি ব্যবহার করা হয়েছে। বল স্ক্রু যেটা লাগানো হয়েছে এটা জার্মানি ইউজ করা হয়েছে। আর পুরো মেশিনটা অ্যাসেম্বল করা হয়েছে চায়নাতে। বাট অনেক যন্ত্রাংশই বিভিন্ন দেশ থেকে, যেমন তাইওয়ান থেকে নিয়ে আসে, তাইওয়ান, জাপান, জার্মান থেকে নিয়ে আসে। হ্যাঁ। ওকে, এখন আমরা আসলে এইটা মেবি কন্ট্রোলার, তাই না? কন্ট্রোল পুরো প্রসেসটা করা হয়। জি। অর্থাৎ কম্পিউটারে একটা নকশা তৈরি করে মনের কাঙ্ক্ষিত আপনার যেমন নকশা প্রয়োজন, যেমনটা আপনি চাচ্ছেন সেইটা এখানে ইনপুট দিলেই, এই জায়গায় দেখতে পাচ্ছেন এখানে একটা পেনড্রাইভ লাগানোর একটা অপশন রয়েছে। তো এইখানে পেনড্রাইভ লাগিয়ে দিলেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একটা ডিজাইন রয়েছে, এবং ডিজাইনটা এখানে ডিসপ্লেতে শো করবে। এটাই কিন্তু আমরা ফাইনালি এখানে পাবো। অর্থাৎ এখানে ডিজাইন হবে এবং একদম লোক বল লাগবে না বললে চলবে, একজন অপারেটর হলেই চলবে যে আসলে ডিজাইন করতে পারে। মেশিন অটোমেটিক্যালি এখানে ডিজাইন করবে। তার যে উচ্ছিষ্টাংশ হবে, অর্থাৎ ময়লা যেটা হবে কাঠের গুঁড়া, সেটা সে একা টেনে নেবে এবং ওই পাশে যে অংশটা দেখতে পাচ্ছেন ওইদিকে ওখানে সে ময়লাটা জমা করবে। আপনি যদি কন্টিনিউ করেন আসলে আর কি ফ্যাসিলিটিস রয়েছে? যে আমাদের মেশিনের মান সম্পূর্ণ। আমরা যেগুলো মেশিনগুলো নিয়ে আসছি, আমরা কোনো কপি নিয়ে আসি নাই, সব কিছু অরিজিনাল নিয়ে আসে। আমরা সেভাবেই কাজ করছি। আমরা কোনো কপি জিনিস দিয়ে আমরা মেশিন নিয়ে আসি না। আর আমাদের মেশিনটা সার্ভিসিং এবং আমাদের থেকে যদি কেউ মেশিন পায়, আমাদের মেশিনের গ্যারান্টি হইতেছে 1 বছর। 1 বছরের মধ্যে আপনার মেশিনের যে কোনো সমস্যা আমরা সেগুলো চেঞ্জ করে দেব। আর সার্ভিস ওয়ারেন্টি পাবেন 4 বছরের। 4 বছর সার্ভিস ওয়ারেন্টি। মোদ্দা কথা হচ্ছে 1 বছর গ্যারান্টি পিরিয়ড থাকবে এবং পরবর্তী 3 বছর থাকবে ওয়ারেন্টি। 4 বছর ইন টোটাল 5 বছর। আমি ভেবেছিলাম যে প্রথমে 1 বছর হচ্ছে গ্যারান্টি এবং পরবর্তী 3 বছর ওয়ারেন্টি। সেটা না, আসলে ব্যাপারটা হচ্ছে
প্রথম 1 বছর গ্যারান্টি থাকবে এবং পরবর্তী 4 বছর, টোটাল 5 বছর আপনি একদম নির্বিঘ্নে চালাতে পারবেন এই মেশিনটা। জি। তো এটা আসলে কয়টা ভেরিয়েন্ট আছে? আমরা তো একটা দেখতে পাচ্ছি। জি, এটা ভ্যারিয়েন্ট আছে 4টা ভ্যারিয়েন্ট। 4টা ভ্যারিয়েন্ট। এবং এটা কি সবচেয়ে বেশি প্রাইজের? এটা সবচাইতে বেশি প্রাইজের। এর চেয়ে বাকি তিনটা এর চেয়ে কম প্রাইজের? কম প্রাইজের। একটু সংক্ষেপে বলবেন ওগুলোর থেকে এটার আসলে ফ্যাসিলিটিস কোন কোন জায়গায় বেশি? এটার ফ্যাসিলিটি পাবেন আপনার কাজের গতিটা বেশি হবে, আপনার কাজগুলো স্মুথলি হবে, কোনো প্রবলেম হয় না। এখানে তো 3D 2D 2.5D সব রকম ডিজাইন করা সম্ভব। 2D 2.5D 3D সবগুলো ডিজাইনে আপনি মেশিনে করতে পারবেন। যে কোনো ধরনের ফার্নিচারই তৈরি করা সম্ভব? যে কোনো ধরনের ফার্নিচার, যেমন ধরেন MDF বোর্ড বলেন, প্লাই বোর্ড বলেন, কাঠের উপরে বলেন, সবগুলা মেশিনের উপরেই কাঠের উপরে এই মেশিন দিয়ে আপনি কাজ করতে পারবেন। আমরা মূলত এখানে যেটা আসছি সেটা হচ্ছে ভাইয়ারা এই প্রোডাক্টটা সেল করে দিয়েছে, যে ফার্নিচার শপে সেল করে দিয়েছে সেই শপটাতে আমরা আসছি আপনাদের একটু প্র্যাকটিক্যালি দেখানোর জন্য। এই পাশে যদি একটু দেখেন, এখানে কিছু অলরেডি আসলে এই মেশিন দ্বারা করা কিছু ডিজাইন করা কিছু ফার্নিচার দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে একটা দরজার একটা কাজ করে রেখেছে তারা। তো এই ধরনের ডিজাইন আসলে হয়। আসলে আমরা চাচ্ছিলাম যে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এরপর আমরা আসলে এগুলো দেখানোর পর এই যে ফার্নিচার শপের যে ওনার, তার সঙ্গে কথা বলবো তিনি আসলে এই মেশিনটা নিয়ে কতটুকু সন্তুষ্ট। দেন আমরা চলে যাবো ভাইয়াদের আউটলেটে, সেখানে গিয়ে আরও যে 4টা মেশিন, এখানে একটা আর বাকি যে 3টা মেশিন আছে সেগুলো সম্পর্কে আপনাদের কি ধারণা দিব এবং আসলে আপনারা কীভাবে পারচেস করতে পারবেন এবং এই মেশিনের ক্ষেত্রে আসলে প্রাইস কেমন হবে, কিস্তি ফ্যাসিলিটিস রয়েছে কিনা, সব বিষয়ে আমরা কথা বলবো। তো আর একটু আমরা সবুজ ভাইয়ের সঙ্গে কথা বলে নিই। ভাইয়া, যখন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, যেহেতু ভিডিওটা পুরো ওয়ার্ল্ড ওয়াইড ছড়িয়ে যাবে, অনেক জায়গা থেকে কাস্টমার চলে আসবে, যেহেতু আপনি বললেন যে 1 বছর গ্যারান্টি এবং বাকি 4 বছর ওয়ারেন্টিতে থাকবে, এই ওয়ারেন্টি চলাকালীন সময়ে দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে যখন এই মেশিনটা পারচেস করে নিয়ে যাবে, তাদেরকে কি আপনি মেশিন নিয়ে আপনার বগুড়াতে আসতে হবে না আপনারা গিয়ে তাদেরকে সার্ভিসটা দিয়ে আসবেন? আমরা গিয়েই ওখানে মেশিনে সার্ভিস করে আসবো। মেশিন তো এই মেশিনটা তো নিয়ে এসে সার্ভিস করা কখনো পসিবল না। আমরা আমাদের ইঞ্জিনিয়ার দ্বারা, আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার দ্বারা আমরা সেখানে মেশিনের কাছে গিয়ে মেশিন সার্ভিস করে ওকে করে দিই এবং যত দ্রুততম সময়ের মধ্যে সম্ভব তারা আসলে এই কাজগুলো করে দেবে, প্রবলেমগুলো এবং গ্যারান্টির ব্যাপারটা। তো এখন আসলে আমরা এখানে যে ফার্নিচার শপটাতে আমরা আছি, সবুজ ভাই সহায়তা নিয়ে এই ফার্নিচার শপের ওনারের সঙ্গে একটু কথা বলবো। তিনি আসলে কিছুদিন আগে সবুজ ভাই এনার কাছে এই প্রোডাক্টটা সেল করে দিয়েছে, তিনি আসলে কতটুকু সন্তুষ্ট সেটা একটু জেনে নেবো। চলুন এই শপ ওনারের সঙ্গে কথা, অর্থাৎ এই ফার্নিচার শপ ওনারের সঙ্গে কথা বলা যায়। ওয়েলকাম ব্যাক ভিউয়ার্স। একটু যেটি বলছিলাম, আমরা তাজ ইলেকট্রনিক্স এবং সিএনসি রাউটার যে শপটা রয়েছে, যারা আসলে এই ধরনের প্রোডাক্ট সেল করে থাকে, তারা অলরেডি একটা তাদের প্রোডাক্ট সেল দিয়েছে এই ভাইয়ার কাছে। স্ক্রিনে যে ভাইয়াটাকে দেখতে পাচ্ছেন, এই ভাইয়ের সঙ্গে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনার নামটা একটু যদি বলতেন। আমার নাম মোহাম্মদ মামুন। মোহাম্মদ মামুন। ওকে, মামুন ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো। ভাই, আপনি সম্প্রতি তো এই তাজ ইলেকট্রনিক্স এবং সিএনসি রাউটার প্রতিষ্ঠানের কাছ থেকে এই প্রোডাক্টটা পারচেস করেছেন। জি। এইটা আপনি পারচেস করে কতটুকু সন্তুষ্ট? আলহামদুলিল্লাহ ভালো, অনেকটাই সন্তুষ্ট। আপনি যে কাঙ্ক্ষিত রেজাল্টটা চাচ্ছিলেন এই মেশিনের মাধ্যমে, সেটা কি আপনি পাচ্ছেন? হ্যাঁ, পাচ্ছি। একদম মিস্ত্রি ছাড়া, কাঠ মিস্ত্রি ছাড়া আপনি কাঠ মিস্ত্রির কাজগুলো এই মেশিনের মাধ্যমে করতে পারতেছেন, তাই না? জি। ওকে, এর জন্য প্রয়োজন হচ্ছে জাস্ট একটা কম্পিউটার অথবা ল্যাপটপ, এবং সেখানে ডিজাইন করে আপনি কন্ট্রোল বক্সে দিয়ে দিচ্ছেন, সেখান থেকে ডিজাইনটা এই মেশিনে হচ্ছে। হ্যাঁ, অটোভাবে কাটতেছে, একদম অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে, একদম হাতের স্পর্শ ছাড়া। এবং এখানে যে কাঠের গুঁড়ো বা সিস্টেম সেটা তৈরি হচ্ছে, সেটাও হ্যাঁ, ডাস্ট কালেক্টর আছে ওখানে, ডাস্ট কালেক্টর কিন্তু ডাস্টটা কালেক্ট করে নিচ্ছে। জি। তো ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আরেকটি কথা বলে নেই, সেটা হচ্ছে আপনার যেহেতু ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রোডাক্ট রিভিউ করে থাকি, তো আপনার ফিডব্যাকটা আমরা আসলে ভালো পেলাম, এবং আপনি আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবারদেরকে এটা কিনতে কি উৎসাহী করবেন। আসলে যেহেতু অনেকেই মানে কাঠ মিস্ত্রির এখন প্রয়োজন হচ্ছে না, একজন স্মার্ট মানুষ যে বিজনেস করতে চায়, এই ধরনের বিজনেস, আগে যারা বিভিন্ন কাঠ মিস্ত্রি নিয়োগ করতো, পারিশ্রমিক দিত, তার পরিবর্তে সে একটা মেশিন কিনলেই কিন্তু অতি অল্প সময়ের মাধ্যমে এরকম একটা প্রতিষ্ঠান গড়ে তুলতে পারে এবং তার কাঙ্ক্ষিত ডিজাইনগুলো সে করে কিন্তু মার্কেট প্লেসে সেল করতে পারে। আপনি কি তাদেরকে সাজেস্ট করেন এই ধরনের একটা মেশিন কিনে? এই ধরনের যারা এইভাবে চিন্তাভাবনা আছে, যারা এইভাবে চিন্তাভাবনা করতেছে, আমি আশা করব এই যেটা মেশিনে ডিজাইনটা চলতেছে, আস্তে আস্তে এর প্রভাবটা বিস্তার আরও লাভ করবে। এবং
কন্টিনিউ। হ্যাঁ, এই তাজ ইলেকট্রনিক্স থেকে আমরা মেশিনটা কিনেছি। আশানুরূপভাবে অনেকটাই মেশিন ভালো এবং চায়না ইম্পোর্টের মেশিন এগুলো ওরা কোম্পানির সঙ্গে যে কথাবার্তা হয়েছিল ইনশাল্লাহ তাদের কথাবার্তা অনুযায়ী আমাদের মেশিনগুলো দিয়ে রাখতেছে। বিভিন্ন পয়েন্টে আর আরও অনেক মেশিন সেল করছে। আশানুরূপ খুব ভালো রেজাল্ট পাচ্ছে এই মেশিনটাতে। সার্ভিসিংয়ের ব্যাপারটা তাদের কেমন? সার্ভিসিংয়ের ব্যাপারটা বলতে গেলে খুব ভালো তারা। আমরা যখন কলে ডাকি সঙ্গে সঙ্গে আমাদেরকে দ্রুত সময়ের মধ্যে চলে আসে। অন্যান্য কোম্পানিরা আছে, হয়তো অনেকে ঢাকায় আছে, চট্টগ্রামে আছে, এদেরকে যদি আমাদের মেশিন কোনো ত্রুটি দেখা দেয়, আমরা যদি মেশিন ব্যাপারে তাদেরকে অবগত করি 2 দিন কিংবা 3 দিন কিংবা 1 সপ্তাহ আমাদের মেশিন ফেলে রেখে ওদের ইঞ্জিনিয়ার যখন আসবে তখন আমরা কাজ করে নিতে হয়। এই দিক থেকে তাজ ইলেকট্রনিক থেকে আমরা এটা পাচ্ছি না, এটা খুব দ্রুত সময়ের সঙ্গে আমরা এই কাজগুলো সমাধান পাচ্ছি। এতে করে আমি খুব খুশি এবং তাজ ইলেকট্রনিকের উপরেও অনেকটাই আমি আস্থা রাখি। আপনারা ভাইয়ের কাছ থেকে, মামুন ভাইয়ের কাছ থেকে জানলেন আসলে প্রোডাক্টের সুবিধা অসুবিধা এবং তিনি প্রোডাক্ট নিয়ে কতটুকু সন্তুষ্ট সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন। তো ভিউয়ার্স, একটু বলে রাখি, যারা আসলে ফার্নিচার বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা, এবং কীভাবে এই মেশিনটা কাজ করে সেটিও আমরা সবুজ ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছি এবং মেশিনের ফ্যাসিলিটিসগুলো আপনাদেরকে জানিয়েছি। এবং এটি কিনতে হলে আপনাদেরকে অবশ্যই বগুড়ায় আসতে হবে অথবা ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে। চলুন এখন আমরা যাব এই তাজ ইলেকট্রনিক্সের যে আউটলেট, যেখান থেকে প্রোডাক্টগুলো তারা সেল দিয়ে থাকে, সেখানে যাব। চলুন তাদের আউটলেটে যাবো।